Hello everyone, welcome to our channel. I hope you guys are fit and fine. তো আজকে মা ম্যাঙ্গো কেক বানাচ্ছে। তো এই যে কেকটা, চলুন দেখে নিই মা ম্যাঙ্গো কেকটা কি করে বানিয়েছে। আমি একটা ম্যাঙ্গো কেক বানাবো, তার জন্য বাজার থেকে আমি হিমসাগর আম এনেছিলাম। হিমসাগর আম দিয়ে বানাবো ম্যাঙ্গো। তার জন্য আমি নিয়েছি এই যে কাপটা, এই কাপ মেপে 2 কাপ ময়দা ভালো করে চেলে নিয়েছি। 2 কাপ ময়দা, 2 কাপ ময়দার জন্য লাগবে আমার 1 কাপ চিনি। এই একই কাপ মেপে আমি নিয়েছি 1 কাপ চিনি, যেটা আপনারা ঘরে সাধারণত চিনি ঘরে থাকে, চায়ে খাওয়ার চিনি, সেই চিনি যে গুঁড়ো করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। আর নিয়েছি 4 ভাগের 1 ভাগ তেল। আর লাগছে আমার ম্যাঙ্গো পাল আর কাজু বাদাম গুঁড়ো নিয়েছি ডেকোরেশনের জন্য। আর লাগছে আমার দুধ লাগছে। আর লাগছে আমার বেকিং সোডা। আর লাগছে বেকিং পাউডার। এবার আমি কি করে এটা বানাবো সেটা দেখে নেব। এবার আমি এই যে 2 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে আমি নেব 1 চামচ বেকিং পাউডার। এই যে 1 চামচ বেকিং পাউডার নিলাম। নেব আমি 1/2 চামচ বেকিং সোডা। দিয়ে ময়দাটার সাথে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। ভালো করে এটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার প্রথমে আমি দেব এই বোলের মধ্যে, প্রথমে দেব আমি চিনি। এই গুঁড়ো চিনিটা দিয়ে দিলাম পুরোটা। গুঁড়ো চিনিটা পুরোটা দিয়ে দিচ্ছি। পুরো চিনিটা দিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ তেল নিয়েছি, তেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি তেলের সাথে চিনিটা মিশিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে হ্যান্ড ব্লেন্ডার থাকলে আপনারা সেটা দিয়েও করে নিতে পারেন মিক্সিংটা। এবার এর মধ্যে দেব আমের পাল্পটা। এই যে আমের পাল্পটা এর মধ্যে আমি দিলাম। 3 চামচ 4 চামচ আমের পাল্প দিলাম। দিয়ে আবার মিক্সিংটা ভালো করে করে নিচ্ছি। এটা আমি ভালো করে মিক্সিং করে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে আমি এই ময়দাটা মেশাবো। যে অল্প অল্প করে ময়দা দেবো আর মিক্সিং করবো। অল্প অল্প করে ময়দা দেবো আর মিক্সিং করবো। ময়দাটা সবসময় একবারে দেবেন না, অল্প করে দেবেন আর মিক্সিং করবেন। অল্প করে দেবেন, মিক্সিং করবেন।
যেহেতু আমার ময়দাটা সব মেশানো হয়নি, এবার এর মধ্যে অল্প করে একটু দুধ দেব। দুধটা অল্প অল্প করে দেবেন, অল্প করে একটু দুধ দিলাম। এবার আমি আবার ময়দাটা দিয়ে দিলাম, বাকি ময়দা। বাকি ময়দাটা দিয়ে দিলাম। আবার অল্প করে দুধ দিলাম। দুধটা সবসময় অল্প অল্প করে মেশাবেন, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। ব্যাটারটা আমার হয়ে গেছে, এরকম হয়েছে, দেখুন এরকম হয়েছে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাই আমি বানাবো কেকটা। এটা আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি, পুরো গায়ে সাদা তেল। এবার আমি এটার মধ্যে দেবো ময়দা দিয়ে দেবো ছিটিয়ে। দিয়ে এই ময়দাটা এরকম করে করে পুরো গায়ে মাখিয়ে নেবো, সুন্দর করে ময়দাটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে ময়দাটা যে দেখছেন, তেলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো বাটিতে লাগিয়ে নেবো। এই যে এটা। আর আপনারা এটা আমি এইভাবেই করলাম। আপনারা চাইলে বাটার পেপার পাওয়া যায়, কিংবা বাড়িতে কোনো পাতলা পরিষ্কার কাগজ থাকলে আপনারা তেলটা ভালো করে মাখিয়ে নিয়ে তলায় একটা কাগজ দিয়ে নেবেন, তাহলে আপনাকে এই ময়দাটা মাখাতে হবে না। আমি যেহেতু কাগজটা এখন দিলাম না, আমার ঘরে এখন বাটার পেপার নেই, তাই আমি এই পদ্ধতিতে বানাচ্ছি। পুরো গায়ে লাগিয়ে নিচ্ছে এই ময়দাটা, সমস্ত কেকের গায়ে দিয়ে। বাড়তি যে ময়দাটা থাকবে সেটা ফেলে দেবো। পুরো মাখিয়ে নিলাম। বাড়তি যে ময়দা থাকবে সেটা ফেলে দেবো, এই যে ঝেড়ে ফেলে দেবো। বাড়তি ময়দাটা মেখে গেল, বাড়তি ময়দাটা আমি ঝেড়ে ফেলে দিলাম। এবার এর মধ্যে আমি এই ব্যাটারটা দেবো। একটু যখন দেবো তখন আমি একটু উপর থেকে ঢালবো। এই ব্যাটারটা আমি উপর থেকে ঢালবো, উপর থেকে ঢালবো। ব্যাটারটা আমার ঢালা হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটাকে সমান করে দেব। দিয়ে এবার আমি এতে বালি দেখুন গরম করতে দিয়েছিলাম বালি। এবার ওর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এই গরম বালির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা বসিয়ে দিলাম বালির মধ্যে। এবার আমি ওর মধ্যে এটা দিয়ে দেবো আস্তে করে। গরম তো ওটা, এই যে আস্তে করে দিয়ে দিলাম, আস্তে করে ছেড়ে দিলাম। দিয়ে আমি ওটা ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখানে 45 মিনিট পরে আমি খুলে দেখবো কেমন হয়েছে। এখন আমি 5 মিনিট এইটা জোরে রাখলাম। 5 মিনিট হয়ে গেলে আমি এটা একদম কমিয়ে দেবো, লোতে বানাবো। তারপর পুরোটা লো মিডিয়াম। 5 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা লো করে দিলাম। এবার আমি এটা খুললাম।
মাঝখানে একবার দেখেছিলাম, আবার ঢেকে দিয়েছি। এই যে এখানে দেখেছিলাম এই জায়গাটা দিয়ে, এবার আমি অন্য জায়গা দিয়ে দেখছি। এই দেখুন, দেখুন হয়ে গেছে পরিষ্কার একদম। দেখুন চাকুটা, এই দেখুন চাকুটা আমার পুরো পরিষ্কার। এটা আমার কেকটা আমার হয়ে গেছে। আমি এবার এটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঠান্ডা করতে দেবো। ততক্ষণ আমি এর উপরে দেওয়া জেলিটা বানিয়ে নিচ্ছি। কেকটা আমার হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে ডেকোরেশন করব। ঠান্ডা হয়ে গেছে কেকটা। এবার এই যে আমের পাল্পটা নিয়েছি আমি, এটাকে আমি একটা জেলি বানাবো। এই আমের পাল্পটা দিয়ে একটা জেলি তৈরি করব ডেকোরেশনের জন্য। আর দেবো চিনি, গুঁড়ো চিনি। এবার এটাকে দিয়ে জাল দিয়ে একটা জেলি বানাবো। জেলিটা এই যে কোনো এরকম হয়েছে, এরকম জেলিটা আমার হয়ে গেছে। আমের জেলিটা আমি এরকম নাড়িয়ে করেছি ভালো করে। চিনি আর পাকা আমের পাল্পটা দিয়ে এবার এই জেলিটা বানিয়েছি আমের। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব, ঠান্ডা করে ডেকোরেশন করব। ব্যাস, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার কেকটা আমি তুলে নিচ্ছি। কেকটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ম্যাঙ্গো কেক। এবার আমি গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখুন স্পঞ্জি কেক আমার হয়ে গেছে। এই দেখুন স্পঞ্জি কেক, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন কেকটা, ম্যাঙ্গো কেকটা। চারপাশ দিয়ে ঘুরিয়ে দেখা, এই যে স্পঞ্জি কেক হয়ে গেছে। এবার আমি এই যে ম্যাঙ্গো যে জেলিটা বানিয়েছি, এই জেলিটা এর উপরে ডেকোরেশন করে দেবো। ম্যাঙ্গো জেলিটা দিয়ে এই যে পুরোটা ডেকোরেশন করে দেবো। এই জেলিটা দিয়ে আমি কেকটা কভার করে দিচ্ছি সুন্দর করে। এই যে ম্যাঙ্গো জেলিটা দিয়ে পুরো কেকটা, এটা সুন্দর করে কভার করে আপনারা ফ্রিজে রাখবেন। মিনিমাম 1-1.5 ঘন্টা ফ্রিজে রাখবেন, তারপরে কেকটা কাটবেন। তাহলে এটা একজাক্ট করে নেবে উপরে জেলিটা, আরো খেতে ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা। সেই জন্য আমি কেকটা কাটছি না। চারিপাশ দিয়ে কভার করবেন সুন্দর করে, চারিপাশ দিয়ে সুন্দর করে কভার করে নেবেন।
সুন্দর করে বের করে কেটে নিয়েছি। এবার আপনাদের দেখাবো কেমন হলো। এবার কেকটা কেমন হলো আপনাদের আমি দেখাবো। দেখেছেন কেকটা? দেখুন কত সুন্দর হয়েছে। এটাও দেখুন এই যে কেটেছি ভিতরটা পুরো দেখুন স্পঞ্জি। রেডি হয়ে গেল আমার কেকটা। আপনারা খেয়ে জানাবেন কেমন লাগলো। কেমন লাগলো খেয়ে সো কেকটা আমার রেডি হয়ে গেছে। যেটা পাল্প বানানো ছিল ম্যাঙ্গো পাল্পের জেলি, সেটা উপর দিয়ে কভার করে যে ক্রাশড কাজু বাদাম ছিল সেটা দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো এটা সিম্পল সাইড দিয়ে সার্কেল করে দেওয়া হয়েছে, তার সাথে স্মাইলি করা হয়েছে যাতে দেখতে আর খেতেও সুন্দর লাগে। যে জিনিসটা দেখতে ভালো লাগে খেতে আরো ভালো লাগে। তো সো এটা হলো ফাইনাল লুক। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন যাতে আমরা আরো এনকারেজ পাই।